আপনি বা আপনার পরিবারের কেউ কি কানে না শোনার সমস্যায় ভুগছেন? জানতে চান তারা কতটুকু কানে শোনে, নাকি একদমই শুনতে পায় না? তারা কেন শুনতে পায় না? কোথায় সমস্যা হচ্ছে? এরকম অনেক প্রশ্নের উত্তর জানতে আজই যোগাযোগ করুন উত্তরা হিয়ারিং সেন্টারে। উত্তরা হিয়ারিং সেন্টারে রয়েছে উন্নত টেকনোলজির ডিজিটাল কম্পিউটারাইজড যন্ত্র, যার সাহায্যে খুব সহজেই কানের হিয়ারিং টেস্ট করা হয়। আরও বিস্তারিত জানতে আমাদের পেজে মেসেজ দিন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।